Hey guys, good morning all of you. এখন সময় হচ্ছে 6:35। আমরা এই ঘুরতে এসেছি নাচন ডাম, দেখতেই পাচ্ছেন। এটা একটা ভালো ফুল তুললাম, এই বলছিল পদ্ম ফুল, এটা তাকে তুললাম আর গুগলে সার্চ করলাম যেটা কি, এসে শালুক ফুল। এই যে আরেকটা তুলতে আসছে, পদ্ম ফুল তুললো একটা। চলবে পদ্ম ফুল তোল, সব ঘরে নিয়ে যাবো, পুরো টাটকা আছে, ওই রান্না করে খাবে। ভিউটা দেখুন, ঝিলের ওপরটা দেখুন, একটু কাদা আছে রাস্তায়, কৃষ্ণচূড়া। দেখতেছেন একটা বাচ্চা টায়ারে করে ঘুরে বেড়াচ্ছে, কি সুন্দর, আর কুকুলি কুড়াচ্ছে, ট্যালেন্ট। এই যে বাঁদর গাছে উঠছে, কি পারবি রে, পুরো ঠ্যাংটা ভাঙাস না। হ্যাঁ ঝাপা দেখি, পরে মুখ তুলে নাম নাম নাম, ওখান থেকে নাম। তোর মাউন্ট এভারেস্ট এইটুকুনি হাইট নয় রে, অনেক হাইট। নাম নাম, চ দিয়ে কৃষ্ণচূড়ার গাছটা দেখুন কি সুন্দর লাগছে। এই তাল হবে এবারে। এই গাছের সাথে কচি কচি তাল হয়েছে, এখন ডাব বলতে যাচ্ছিলাম, হলো তাল শাঁস আছে, তাল শাঁস। এই যে অনেক কটাই তাল গাছ আছে। Close till I get up, time is barely on our side. এখানে বড় বড় ইউটিউবাররা এখানে ভিডিও বানায়, মিউজিক ভিডিও। এই যে এই যে এখানে দুটো বুড়ো ছোট বসে আছে, পুরো এরিয়াটাতে একটা মাত্র পেট্রোল পাম্প। লোকগুলোর কিরকম অবস্থা আমি ভাবো, পুরো এরিয়াটাতে একটা পেট্রোল পাম্প, এটাতে একটা পেট্রোল পাম্প, কোনও তেল থাকে না, যতবার এসেছি কোনও তেল থাকে না। আর লোকগুলো ওই সাইডে পড়ে থাকে, ওরা মদ করতে, কিচ্ছু না ওরা।